হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব স্ট্রিট স্টাইল পাওভাজি একদম ঘরোয়াভাবে কিভাবে বানাবে। আর এইভাবে বানিয়ে খেলে বন্ধুরা তোমরা বারবার বানিয়ে খাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এত দারুণ খেতে হয়। প্রথমে আমি ফ্রাইং প্যানে বাটার দিয়ে নিয়েছিলাম, এরপরে টমেটো কুচনো দিয়ে নিলাম আমি এখানে ক্যাপসিকাম কুচনো, গাজর কুচনো, আর আমি এখানে বিটের ব্যবহার করেছি, কারণ আমি এখানে কোনো রকম ফুড কালারের ব্যবহার করতে চাইনি, যেটা পাওভাজিতে করা হয়। আর বিট স্বাস্থ্যকরও হয় আর একটা ন্যাচারাল কালারও দেয়। এরপরে সবজিগুলো আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে সেদ্ধ করে রাখা ঘুগনির যে মটর হয় জল ঝরানো, সেটা ব্যবহার করেছি। মটরশুঁটির ব্যবহার করা হয় বন্ধুরা, যেটা করলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে তো সিজনাল নয়, তাই সবসময় মার্কেটে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তবে এইভাবে একবার করে দেখো, দারুণ খেতে হয়। এরপর সেদ্ধ করা আলু দিয়ে নিয়েছিলাম। এরপরে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। এরপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঠিক যেভাবে আমি করছি। এরপর ঢাকা খুলে সবজিগুলো নরম হয়ে এলেই পাওভাজি মশলা দিয়ে একটা হাতার সাহায্যে স্ম্যাশ করে নেব সবজিগুলোকে, যেহেতু আমার কাছে কোনো স্ম্যাশার নেই। এরপরে আমি কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রাখা আর ধনেপাতা কুচনো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জায়গাটাকে মধ্যেখানে একটু ফাঁকা করে নিয়ে মধ্যেখানের জায়গাটাতে একটু বাটার দিয়ে কুচনো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, পাওভাজি মশলা, কাসুরি মেথি আর ধনেপাতা কুচনো দিয়ে এবার লেবুর রস দিয়ে সমস্ত মশলাটাকে আবারও অনেকক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু ফ্রাই করতে হবে আর ভালো করে স্ম্যাশ করতে হবে সবজিগুলোকে। তো দেখো, এরপরে আমি পাওভাজির পাউরিটাকে এভাবে কেটে নিয়েছি। এরপরে ফ্রাইং প্যানে বাটার দিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কাসুরি মেথি আর ধনেপাতা কুচনো দিয়ে পাউরুটিটাকে এইভাবে সেঁকে নিলাম। এরপরে আমার একদিকে মশলাটাও পাওভাজি তৈরি হয়ে গেছে। ব্যাস, এরপরেই কিন্তু প্লেটে নিয়ে সার্ভ করে নেব। বন্ধুরা, দারুণ খেতে হয়। আমার রান্না যদি তোমাদের এতটুকুও ভালো লাগে, আমার পাশে অবশ্যই থেকো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার অনেক ভালোবাসা নিও, আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো, ভালো থেকো।